নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব ভক্তি আন্দোলন বা দ্য ভক্তি মুভমেন্ট। ভক্তি আন্দোলন মানুষ এবং ভগবানের মধ্যে ভালোবাসার সম্পর্কের উপর নির্ভর করেই গড়ে উঠেছিল। ভক্তিবাদের মূল কথা হলো আত্মার সঙ্গে পরমাত্মার অতীন্দ্রিয় মিলন। ভক্তিবাদে বর্ণাশ্রমের কোনো স্থান ছিল না। ভক্তিবাদের প্রচারকরা ঈশ্বরের ভক্তি জীবনের মুক্তির একমাত্র উপায় বলে প্রচার করেছিলেন। উত্তর ও দক্ষিণ ভারতের ভক্তি আন্দোলনের সেতু রচনা করেছিলেন রামানন্দ। প্রয়াগে এক ব্রাহ্মণ পরিবারে রামানন্দের জন্ম হয়েছিল। তার প্রথম গুরু ছিলেন এক বৈদান্তিক। রামানন্দ ছিলেন জাতিভেদের বিরোধী এবং হিন্দু সমাজের নিরর্থক আচার অনুষ্ঠানের বিরোধী। রামানন্দের পরবর্তী সময় ভক্তি আন্দোলন প্রচারে ব্রতী হয়েছিলেন কবির, নানক, নামদেব ও প্রভু চৈতন্য। কবির 1440 থেকে 1518 খ্রিস্টাব্দ। হিন্দু ও মুসলমান উভয় ধর্মের সমালোচনা করে তিনি উভয় ধর্ম যে একই আদর্শে অনুপ্রাণিত তা প্রমাণ করেছিলেন। তিনি তার মতবাদ দোহা বা কাব্যিক ছন্দের মাধ্যমে প্রকাশ করেছিলেন। শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক ছিলেন মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ ধর্মপ্রচারক। তিনি 1469 খ্রিস্টাব্দে লাহোরের কাছে তালবন্দি, বর্তমানে নামখানা গ্রামে এক ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। কবিরের মতো নানকও একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। গুরু নানকের ধর্মমত ছিল এক ঈশ্বর। তিনি জাতিভেদের তীব্র নিন্দা করতেন। 1538 খ্রিস্টাব্দে নানকের মৃত্যু হয়। চতুর্দশ শতকের প্রথম দিকে মারাঠি ধর্মাচার্য নামদেব মহারাষ্ট্রে ভক্তিবাদের প্রচার করেছিলেন। একেশ্বরবাদে তিনি ছিলেন বিশ্বাসী এবং মূর্তি পূজা ও ধর্মের বাহ্যিক অনুষ্ঠানের ঘোর বিরোধী। নামদেবের ধর্মমতের মূল কথা ছিল ঈশ্বরের ঐকান্তিক ভক্তি। তিনি হিন্দু ও মুসলমানের ঐক্যের ওপর জোর দিতেন। তিনি মারাঠি ভাষায় অনেক কবিতা লিখে গেছেন। কবির, নানক ও নামদেবের অসাম্প্রদায়িক আন্দোলন ছাড়াও উত্তর ভারতে বৈষ্ণব ধর্মের প্রচারকদের মধ্যে চৈতন্যদেব ছিলেন সর্বশ্রেষ্ঠ। চৈতন্যদেব 1486 খ্রিস্টাব্দে নদিয়ার এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। চৈতন্যের ব্যক্তিত্ব ছিল সুমধুর। তিনি ছিলেন অসাধারণ মেধাবী। তার ভক্তরা তাকে প্রভু বা মহাপ্রভু বলেও অভিহিত করতেন। তিনি জাতিভেদ ও বর্ণভেদ প্রথার ঘোর বিরোধী ছিলেন। তিনি অহিংসা পরম ধর্ম বলে মনে করতেন। জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের সমানাধিকারের বাণী তিনি প্রচার করেছিলেন। মধ্যযুগের ভক্তি আন্দোলনের আরেক স্মরণীয় নাম হল মীরাবাই। তিনি যোধপুর রাজ্যের কুর্কি গ্রামে 1504 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত এবং তার উপাসক দেবতা ছিলেন গিরধরলাল। এই যুগেই মীরার পদাবলী রচিত হয়েছিল। মধ্যযুগের আরেক খ্যাতনামা ভক্ত সাধক ছিলেন দাদু। তিনি জৌনপুরে 1514 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সারা ভারত পরিক্রমা করে সব ধর্মের অন্তর্নিহিত নিগূঢ় ঐক্যটি আবিষ্কার করেছিলেন। তিনি সত্যের সাধনায় মানব চিত্তকে উদ্বেলিত করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো
এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।